অলওয়েজ তো রোড গার্ড নিয়ে ব্যস্ত থাকি। আজকে আসছি ছাদে, বৃষ্টি হইতেছে 3-4 দিন যাবত তো সেম কন্ডিশন ঢাকায়। সো আজকে ছাদে একটু বৃষ্টিতে গোসল করতে আসছি, দেখি কেমন লাগে। আজকের বৃষ্টিটা চরম এনজয় করতেছি। নর্মালি বাইকে যখন থাকি তখন তো হেলমেট পরা থাকে, সো বৃষ্টিটা ওইভাবে চুলে লাগে না। আজকে ভাল লাগতেছে, অনেকক্ষণ থাকবো, মানে যতক্ষণ বৃষ্টি আছে। এখন বাজে হচ্ছে 1:30, সো দুইটা আড়াইটার মধ্যে থাকা যাবে। খুব মজা লাগতেছে। আমি একটু দেখাই এই পাশে, একটু গাছ দিয়ে পানি পড়তেছে, এটা দেখাই তাহলে বেশি বোঝা যাবে যে আসলে বৃষ্টি ঠিকঠাকভাবে হচ্ছে। মোটামুটি 3-4 দিন ধরেই কিন্তু সেম ওয়েদার ঢাকায় না, পুরো দেশের মধ্যেই। কারণ যে আপনার একটা নিম্নচাপ সৃষ্টি হয়েছে, একটা ঘূর্ণিঝড় রোশনি, এটা হচ্ছে ইন্ডিয়াতে। সো যার কারণে আমাদের এখানেও কিন্তু ভালোই প্রভাব পড়তেছে, যার কারণে যে পরিমাণ গরম ছিল মোটামুটি ভালোই একটা প্রশান্তি কিন্তু এই বৃষ্টির মাধ্যমে পাওয়া যাচ্ছে। সো এটার জন্যই প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে। ঢাকার থেকে বেশি হইতেছে আপনার উত্তরাঞ্চল ওইদিকে, বিশেষ করে বর্ডার এলাকায়, যেহেতু এটা ইন্ডিয়ার একটা প্রভাব আমাদের এখানে পড়ছে। আর ওদের ওইখানে মোটামুটি ভালোই প্রস্তুতি নিছে, কারণ যে কোনো সময় কিন্তু বড় ধরনের কোনো আকাশে কীভাবে মেঘ ডাকতেছে, বড় ধরনের খারাপ কিছু হইতে পারে। তো ওরা ওরকমভাবেই প্রোটেকশন নিছে। আমাদের উপকূলীয় যেই ইয়াগুলো আছে, ট্যুরিস্ট স্পটগুলো আছে, ওইগুলোও কিন্তু ভালোই সাবধানতা অবলম্বন করতেছে ভালো। আর আমাদের এখানে হচ্ছে বৃষ্টি, শুধু বৃষ্টি, আর এমনি কিছুই না। হ্যালো পিপল, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। প্রায় 8-9 দিন পরে ভিডিও আপলোড দিচ্ছি। এত বড় গ্যাপ এর কারণ হচ্ছে আমি ঈদের পর থেকে এ পর্যন্ত ধানমন্ডিতে ছিলাম, একটা বিয়ের প্রোগ্রাম নিয়ে বেশ ব্যস্ত সময় কাটছে, যার কারণে কিন্তু ওরকম ভিডিও করার সময় হয় নাই। আর আপলোড দিব কি, ভিডিওই তো করি নাই। যাই হোক, এখন সব ঝামেলা শেষ, আবার নিয়মিত কিন্তু ভিডিও আপলোড দিতে পারবো। আর বৃষ্টির যে ভিডিওটা করছে, অ্যাকচুয়ালি আজকে দুপুরবেলায় কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছে। সো ওই সময় ছাদে গিয়ে একটু মজা করলাম, বৃষ্টিতে ভিজলাম অনেক দিন পরে, বেশ ভালো লাগছে। আর ওই সময় মনে হয়েছিল যে একটু ভিডিও করি, এই ভিডিওর সাথে এটা অ্যাড করব। যাই হোক, ঢাকার কথা বলি। ঢাকা কিন্তু আবার আগের মতো ব্যস্ত হয়ে গেছে, প্রচণ্ড মানুষ কিন্তু ঢাকার মধ্যে অলরেডি ঢুকে গেছে। যারা ঢাকার বাইরে গিয়েছিল ঈদ করার জন্য, হয়তো একদম হাতে গোনা কিছু মানুষ বাকি আছে, বাদ বাকি সবাই কিন্তু ঢাকায় চলে আসছে। সো ঢাকা কিন্তু মোটামুটি আগের যেই রেগুলার রূপ সেটা কিন্তু ফিরে পেয়েছে। যাই হোক, কোথায় আছি সেটা একটু বলে দিচ্ছি। আমি কিন্তু ধানমন্ডি থেকে রায়ের বাজার দিয়ে কিন্তু জিগাতলার যেই মোড়, ওখান দিয়ে বের হই। এখন কিন্তু আমি রাইফেল স্কোয়ারের সামনে আছি, যেটা এখন সীমান্ত স্কোয়ার। যাই হোক, সো আগের নামে যারা চিনেন তারা বুঝতে পারবেন যে ওটার নাম আগে কী ছিল। আর এখন যাবো হচ্ছে সায়েন্স ল্যাব পর্যন্ত। সো এখানে কিন্তু টুকটাক ভালোই জ্যাম পাচ্ছি, আর সামনে হয়তো আরও জ্যাম বাড়বে, কারণ আমি আগেও কিন্তু কয়েকবার বের হয়েছি। সো মানে রাস্তায় ছিলাম আমি কয়েকদিন, বেশিরভাগ সময়। সো টুকটাক জ্যাম কিন্তু পড়তে শুরু করছে, সেটা কিন্তু আগেই বুঝতে পারছি। সো সামনে যাই, চলেন। ঈদের দিন থেকে ঈদের 3 থেকে 4 দিন, 5 দিনও ধরা যায় মোটামুটি। যারা ঢাকায় ছিলেন তারা জানেন যে কী পরিমাণ রোড ফাঁকা ছিল। আর যারা যে কোনো কাজে বা যে কোনো কিছু নিয়েই হচ্ছে মানে ঘর থেকে বের হয়েছে, তারা কী পরিমাণ এনজয় করছে রোডটা, এটা হচ্ছে বলার বাইরে। সো আমরা যারা বাইক রাইড করি অলওয়েজ, তো মানে যেইখানে আগে যাইতে মোটামুটি 30 মিনিট লাগতো, সেটা কিন্তু 5 মিনিটেই হয়ে যাচ্ছে বা 2 মিনিটে হয়ে যাচ্ছে, কারণ কোনো জ্যামই নাই, এত ফাঁকা। মানে মাঝে মাঝে হচ্ছে জ্যামটাকেই মিস করে ফেলে, এমন হয়ে যায়। যেখানে সবসময় জ্যাম থাকে যেই জায়গাটা, সেটা হচ্ছে ফাঁকা, মানে মনে হচ্ছে ঢাকার শহর পুরো এতিম হয়ে গেছে। সো এরকম একটা ফিল কিন্তু সবসময় পাচ্ছি ঢাকার শহরে। কিন্তু এই লাস্ট 2-1 দিন যাবৎ কিন্তু টুকটাক জ্যাম পড়া শুরু করছে। আর আজকে তো মোটামুটি রেগুলার জ্যাম যেরকম থাকে সেরকমই ঢাকার শহর মনে হচ্ছে দেখে একদম। যাই হোক, টুকটুক করে কিন্তু সায়েন্স ল্যাবরেটরি পার হয়ে গেছি, আর এখন যাচ্ছি গ্রিন রোডের দিকে। সো এখান থেকে পান্থপথ যাব। আর এর মধ্যে একটা কথা বলি, সেটা হচ্ছে আমরা যারা দক্ষিণবঙ্গের মানুষ তাদের জন্য কিন্তু অনেক বড় একটা সুখবর কিন্তু ওয়েট করতেছে। আর সেটা হচ্ছে পদ্মা সেতু কিন্তু আগামী মাসেই খুলে যাচ্ছে। তার মানে হচ্ছে মন্ত্রণালয় থেকে হচ্ছে প্রধানমন্ত্রীর কাছে একটা ডেট চাওয়া হয়েছে, যেই ডেটে প্রধানমন্ত্রী সেখানে উপস্থিত থাকবেন আর এটাকে উদ্বোধন করবেন। সো এটা হচ্ছে আমাদের জন্য একটা গ্রেট নিউজ, কারণ হয়তো কোরবানির ঈদটা আমরা কিন্তু পদ্মা ব্রিজের উপর দিয়ে কিন্তু যেতে পারবো। সো
জানি না এর থেকে ভালো লাগা এই মুহূর্তে আর কিছু আছে কি না। আমাদের অনেক দিনের অপেক্ষা, অনেক এর নিচ দিয়ে কিন্তু অনেকবার যাওয়া হয়েছে। সো মানে যখনই দেখতাম তখনই ভাবতাম যে এর উপর দিয়ে কবে যাইতে পারবো। সো ওই মোমেন্টটাই কিন্তু খুব ভেরি সুন কিন্তু আমরা পাচ্ছি ইনশাআল্লাহ। সো আমরা সবাই ওয়েট করতেছি কখন আমরা পদ্মা ব্রিজের উপর দিয়ে ওই পারে গিয়ে নামবো। মানে টোটাল একটা প্যাকেজ এটা, যে কেমন যে ভালো লাগা এটা আসলে ওরকম বলে আসলে এক্সপ্লেন করা যাবে না। যাই হোক, অনেকক্ষণ ধরে কিন্তু আমি সামনের গাড়িটা দেখতেছিলাম, বেশ সুন্দর একটা গাড়ি, একদম ইয়েলো কালার, আর উপরে লাইটগুলা কিন্তু এটার উপরে পড়ার কারণে কিন্তু আরও বেশি ঝলমল করতেছে। সুন্দর একটা গাড়ির পেছনে করে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। সামনে হয়তো আরও জ্যাম পাবো, তো যাই সামনে দেখি কি হয়। জ্যামের কথা বলতে না বলতেই কিন্তু বিশাল জ্যামের খপ্পরে কিন্তু অলরেডি পড়ে গেছি। সো জানি না এখানে কতক্ষণ দাঁড়ায় থাকতে হবে। সামনে হচ্ছে পান্থপথের মোড়। তবে মানে সব সময় কিন্তু এইখানে জ্যাম থাকেই। মানে বসুন্ধরার সামনে থেকে আসেন বা ফার্ম গেট থেকে আসেন বা এই গ্রিন রোড দিয়ে যান, যেই দিকেই যান এইখানে সবসময় জ্যাম থাকবে। এটা হচ্ছে অ্যাজ ইউজুয়াল, এই অন্তত এই জায়গাটার জন্য। সো এতদিন কম ছিল আর এখন শুরু হবে, এটাই একদম স্বাভাবিক। সো এটা মেনে নেওয়া ছাড়া কিছু করার নাই। যাই হোক, বেশ অল্প সময় কিন্তু লাগছে, মানে যতটা এক্সপেক্ট করছিলাম যে জ্যামটা হয়তো বড় হবে, ওরকম কিছু না। অল্প একটু সময় পরেই কিন্তু এটা ছেড়ে দিছি, আর এখন কিন্তু আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছি বসুন্ধরার সামনে দিয়ে, কিন্তু সামনে আগাবো। এই রোডেও কিন্তু জ্যাম থাকে, কিন্তু এখন মোটামুটি আলহামদুলিল্লাহ একদমই ফাঁকা। তবে সামনে কিছু জ্যাম মনে হচ্ছে আছে। সো সামনে যাই, তারপর কিন্তু বোঝা যাবে যে ওই দিকটার কী অবস্থা। মোটামুটি এই রোড বা এর আশেপাশে যতগুলো রোড আছে, এখান দিয়ে যে সময় আমি যাই, মানে বিশেষ করে রাতের বেলায় সব থেকে বেশি লাগে এটা। কারণ এইখানে যে গাছগুলা, এগুলা কিন্তু এতটা সবুজ মনে হয়, আর উপরে মানে লাইটগুলো পড়ছে গাছের উপরে, মানে নর্মাল জায়গা থেকে একটু বেশি সবুজ লাগে। সো ভিডিওতেও দেখতে অনেক সুন্দর লাগে, যদিও রাত, আর গোপ্রো কিন্তু রাতে একটু মানে ওর রেজুলেশন একটু নষ্ট হয়ে যায়, তারপরেও কিন্তু যথেষ্ট মানে ক্লিন লাগতেছে। সো এই জায়গাটা আসলে বেশ ভালোই লাগে। আবার কিন্তু জ্যামে পড়ে গেছি অলরেডি। সো এখানে কিন্তু আস্তে আস্তে করে সামনে এগোতে হবে, কারণ এটা কিন্তু বিশাল, একদম শেষ পর্যন্ত কিন্তু জ্যাম থাকে সব সময়। এখন আছি বসুন্ধরার সামনে, বসুন্ধরা শপিং মল। আর দেখেন এদিকে একটু তাকালে বোঝা যাচ্ছে যে এখানের কী অবস্থা, কী পরিমাণ মানুষের ভিড় কিন্তু এখনও। মানে ঈদের কেনাকাটা তো মোটামুটি শেষ। সো এখন এত ভিড় হওয়ার কারণ কি আমি জানি না। হয়তো মোস্ট অফ দ্য পিপল কিন্তু ঘুরতে আসে, বা এখানে কিন্তু বিকেলবেলা একটু টাইম স্পেন্ড করে ফ্রেন্ডদের সাথে আড্ডা দেয়, এরকমই কিন্তু বেশি চলে। সো মানে রিয়েল বায়ার থেকে দেখা যায় ঘোরাফেরার মানুষ কিন্তু এখানে বেশি, কারণ ভালো একটা জায়গা, সুন্দর জায়গা, মানুষ কিন্তু মানে গল্প করেও মজা পায়। সো এই জন্য হয়তো অনেকে এখানে আসে। যাই হোক, আবারও কিন্তু জ্যামের খপ্পরে পড়ে গেছি। সো কিছু করার নাই। কিছু কথা বলি, সেটা হচ্ছে এইবার ঈদে যারা ঈদ করার জন্য বাড়িতে গেছে, তাদের মধ্যে বেশ কয়েকজন মানুষ অলরেডি মারা গেছেন, আর যার মেইন কারণ ছিল বাইক অ্যাক্সিডেন্ট। আর এর মধ্যে কিন্তু আমাদের দেখলাম ঢাকা কলেজেরও কয়েকজন ছেলে কিন্তু মারা গেছে। সো আল্লাহ তাদের জান্নাত দান করুন, আর দোয়া করি তাদের জন্য। কিন্তু এর পেছনে কিছু কারণ থাকে। বাইক অ্যাক্সিডেন্টের মেইন যেই কারণ সেটা হচ্ছে ওভার স্পিড। আমরা যখন বাইকে বসি তখন হয়তো আমরা ভুলেই যাই যে, মনে হয় যে আমরা মানে প্লেনের মধ্যে আছি, যে কোনো সমস্যা নাই, যত জোরে চলুক। সো সব কিছু একটা লিমিট থাকা দরকার। যখনই লিমিট ক্রস হয়ে যায় তখন কিন্তু একটা বিপদ চলে আসে। সো জানি না সবার ক্ষেত্রে এরকম হয় না, তবে মোস্ট অফ দ্য কেস যদি এটা স্টাডি করা যায় সেক্ষেত্রে কিন্তু এই ওভার স্পিড বা একটু বেশি এলোমেলো করে চলা, একটু অন্যরকম, সো এইসব কারণেই কিন্তু বেশিরভাগ অ্যাক্সিডেন্টগুলো কিন্তু ঘটে থাকে। সো আমরা যারা বাইক ড্রাইভ করি, অবভিয়াসলি এটা আমাদের একটা মজার একটা প্যাশন সবার, কিন্তু সবাই চায় বাইক রাইড করতে। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে আপনি যদি একটু ঠিকঠাক মতো বাইকটা রাইড করেন তাহলে কিন্তু আরও বেশি কয়েকদিন কিন্তু রাইড করতে পারবেন। বাট একটু তাড়াহুড়ো করতে গেলে কিন্তু হসপিটালে ভর্তি হতে হবে, সেক্ষেত্রে কিন্তু আবার অনেক দিন দেখা যাবে বাইক ধরাই হলো না। সো এই দিকটা কিন্তু মাথায় রাখলে, আপনি যদি বুদ্ধিমান হয়ে থাকেন, অবভিয়াসলি আপনি আপনার নিজেকে সেফ রাখবেন, আপনার ব্রেন সেফ রাখবেন যেন বেশি পাগলামি না করে। আর একটা ব্যাপার হচ্ছে, রোডে নামার পরে কিন্তু মানে একটা আছে, ফিলোসফি আছে, আর সেটা হচ্ছে
মনে করতে হবে যে আপনি একাই হচ্ছেন ঠিকঠাক, আর সবাই হচ্ছে পাগল হয়ে গেছে, যে যার মতো করে ইচ্ছা মতো করে যাইতেছে। সো এটা কিন্তু খেয়াল রাখতে হবে। সো যেইভাবেই পারা যায় নিজেকে সেফ রাখতে হবে, এর থেকে বড় আর কিছু কিন্তু নাই। আর সবসময় যতটুক পারা যায় সেফটি মেনটেন করতে হবে, আর হেলমেট পরতে হবে। সো এগুলো সবাই জানে, বলার কিছুই নাই। তবে মেইন কথা যেটা, সেটা হচ্ছে আপনাকে সেফ থাকতে হবে, যেন আপনার উপরে কোনো অনাকাঙ্ক্ষিত কোনো বিপদ না এসে যায় আপনার ভুলের কারণে। যদি আপনার ভাগ্যে থেকে থাকে তাহলে কিছুই করার নাই, তবে আপনাকে সেফ থাকতে হবে। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু অনেক দূর চলে আসছি। আর এইবার কি পরিমাণ মানুষ যে বাইক নিয়ে তাদের মানে দেশে ঈদ করতে গেছে, মানে চোখে পড়ার মতো। বিশেষ করে যারা ফেরি পার হইছে, মানে ফেরির দুই পাশে মানে বাইকের স্তূপ হয়ে গেছে। এত পরিমাণ মানুষ কিন্তু ঢাকা থেকে এবার বের হয়েছে শুধুমাত্র বাইক ড্রাইভ করে। আর ইভেন এটা হয়েছে যে ঢাকা থেকে যারা পাঠাও বা ওভার মোটরসাইকেল রাইড করে থাকে, এরা কিন্তু ঢাকার বাইরে কন্টাক্টে গেছে। মানে ধরেন এখান থেকে কেউ একজন মাদারীপুর যাবে বা শিবচর যাবে বা ভাঙা যাবে, ফরিদপুর যাবে, এরা হচ্ছে এইখান থেকে আপনাকে এটা নিয়ে যাবে রিজার্ভ করার মতো, যেমন আমরা গাড়ি রিজার্ভ করি এরকম। সো বুঝেন যে মানে বাইক আলারা কোন লেভেলে চলে গেছে। যাই হোক, অনেক কথা বললাম। এখন যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আমার গন্তব্যে প্রায় চলে আসছি। সো ভিডিও শেষ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।